তাহলে iQoo নিয়ে আসতেছে তাদের নতুন আরও একটা ফোন, যেখানে থাকতেছে স্টেরিও স্পিকার, 144 হার্টজের রিফ্রেশ রেট, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, পাঞ্চুয়াল হোল ডিসপ্লে এবং পাইতেছেন হচ্ছে IP68 এর ওয়াটার রেজিস্টার সাপোর্ট দিয়ে। তো ফোনটার নাম তো বুঝতেই পারতেছেন, iQoo 30। লেটস স্টার্ট আওয়ার টুডেস ভিডিও। ফার্স্ট আমরা যদি ক্যামেরাতে আসি, এখানে ট্রিপল ক্যামেরা সেটআপ ইউজ করা হয়েছে, যেখানে দেখতে ক্যামেরার মডিউলটা একদম জোস লাগতেছে। তো ফার্স্ট অফ অল এখানে 3টা ক্যামেরা আছে। মেইন ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল, দেন হচ্ছে আরও একটা 50 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড, দেন একটা 50 মেগাপিক্সেল টেলিফোটো লেন্স। এখান থেকে আপনারা 8K ভিডিও 30 fps এ রেকর্ডিং করতে পারবেন। দেন হচ্ছে 4K ভিডিও 60 fps এ সাপোর্ট পেয়েছে, এবং ইভেন হচ্ছে 1080p আপনারা 120 fps এ কিন্তু ইজিলি রেকর্ডিং করতে পারবেন। যারা সেলফি লাভার তাদের জন্য এখানে রাখা হয়েছে সেলফি ক্যামেরা হিসেবে 32 মেগাপিক্সেল ক্যামেরা। সো ওভারঅল বলতে গেলে ভালো একটা ক্যামেরা, ভালো পারফরমেন্স পাবেন। তো এখানে সেলফি ক্যামেরা ভিডিও রেকর্ডিং করতে পারবেন 1080p তে 60 fps। দেন এখানে 6.8 ইঞ্চির একটা অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে, যেখানে 144 হার্টজের রিফ্রেশ রেট পাইতেছেন, HDR10+ সাপোর্ট পাইতেছেন। দেন হচ্ছে এখানে হচ্ছে আপনি 510 পিক ব্রাইটনেস। ওভারঅল বলতে গেলে পিক ব্রাইটনেস এখানে কম দেওয়া হয়েছে, জানি না কেন। এত দামি ফোনে পিক ব্রাইটনেস যদি কম দেয়, তো রোদ্রবেলা গেলে যদি ফোনটা ব্যবহার করা যায় একটু প্যারায় পড়তে হবে। প্রসেসরের কথা বলি, স্ন্যাপড্রাগন 8 ইলাইট একটা নতুন প্রসেসর, পাওয়ার এফিশিয়েন্ট প্রসেসর। যে কোনো গেম বলেন, পাবজি, ফ্রি ফায়ার, কল অফ ডিউটি একদম স্মুথলি রান করাতে পারবেন এই প্রসেসর দিয়ে। ওভারঅল বলতে গেলে এই প্রসেসর দিয়ে আপনারা যে কোনো পারফরমেন্স নিয়ে আপনার কোনো টেনশনই করতে হবে না। দেন যদি আমরা ব্যাটারির কথা বলি, 6150 mAh এর বিগ ব্যাটারি ইউজ করা হয়েছে, যেখানে চার্জার হিসাবে 120 ওয়াটের ফাস্ট চার্জার ইউজ করা হয়েছে। দেন এখানে এই ফোনটাকে কোম্পানি দাবি করতেছে 30 মিনিটের ভিতরে আপনার ফোনকে 100% চার্জ করে দেবে। তার মানে আপনি বলতে পারেন যে 35 থেকে 37 মিনিটের ভিতরে আপনার ফোন টোটালি চার্জ হয়ে যাবে।